একদিন সবুজ মাঠের মাঝখান দিয়ে হাঁটছিল এক অদ্ভুত শক্তিশালী কৃষক হাল্ক। তার কাঁধে ছিল সোনালি ধানের বোঝা, মুখে ছিল কঠিন পরিশ্রমের হাসি। গ্রামের মানুষ ভয় পেত, কিন্তু হাল্ক কাউকে আঘাত করত না। সে শুধু জমি চাষ করত। একদিন ঝড় এসে সবাই বাড়িতে গেলেও হাল্ক তখন নিজের জমিতে পাহারা দিল। ফসলের কোনো ক্ষতি হলো না। সবাই বুঝল, আসল শক্তি রাগে নয়, পরিশ্রমে।